আসসালামু আলাইকুম। মেহেদি ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আমি সাথে আছি মেহেদি হাসান। তো আজ আপনাদের মাঝে দারুণ কিছু মডিউল সম্পর্কে রিভিউ করব এবং এটি কিভাবে কাজ করে তাই নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা একটা মডিউল আছে যেটা আসতে অ্যাম্পলিফায়ার হিসেবে কাজ করে। তো এই মডিউলটির মডেল হলো 6283। এই মডিউলটির সাহায্যে আপনারা 12 ভোল্ট ইনপুট দিলে এখান থেকে আপনারা বড় 8 ইঞ্চি বক্স বাজাতে পারবেন। তো এটির এই যে দুই সাইডে এই দুইটা সাইড আছে, এটা আছে মাইনাস এবং এটা আছে প্লাস। এই দুইটা সাইডে 12 ভোল্টে ইনপুট দিলে আপনারা এখান থেকে বক্স বাজাতে পারবেন। তো এখানে আরও 3টি পয়েন্ট আছে। এই যে এখানে একটা, দুটো, তিনটে, এই 3টে পয়েন্টে আপনারা হেডফোনের জ্যাক সেট করে দিয়ে মোবাইলে দিলেই আপনার বক্সটি বাজাতে পারবেন। তো এইটার সেটিং ভিডিও আমরা একটি ভিডিও নিয়ে আনব। তো আপনারা সেই ভিডিওয় সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন যে কীভাবে সেটিং করতে হয়। এটা তো বাজার থেকে ক্রয় করতে গেলে আপনার থেকে 80 থেকে 90 টাকা নিতে পারে। তো আমার অনেক দিন কেনা আছে, এর জন্য আমি এখন নিশ্চিতভাবে বলতে পারছি না। তো এটা বাজার থেকে কিনলে আপনার 80 থেকে 90 টাকার মধ্যে নিতে পারে। তো এটার মূলত কাজ হলো আপনার ইনপুট থেকে বড় সিগন্যালে রূপান্তর করা। এটাকে 12 ভোল্ট ইনপুটে দিলে এবং আপনি যখন এটা থেকে জ্যাকের মাধ্যমে মোবাইল থেকে ইনপুট দিবেন তখন মাইকের মাধ্যমে আপনার আওয়াজটি বড় আকারে শোনা যাবে। তো এটা মূলত অ্যাম্পলিফায়ারের একটি সার্কিট। আপনারা যখন অ্যাম্পলিফায়ার বানাবেন তখন এরকম একটা সার্কিট প্রয়োজন হবে। আমাদের অ্যাম্পলিফায়ারটি খুব দ্রুত সাউন্ড কোয়ালিটির দিক থেকে ভালো হবে। তো এটা আমরা এক সাইডে রেখে দিলাম। তো তারপরে আরেকটি মডিউল যেটা হলো এই যে USB MP3 FM। এই সার্কিটটি আপনারা যখন এটাই ইনপুট দিবেন তখন এখানে সিগন্যাল দিবে। এই যে ডিসপ্লে আছে, স্মার্ট ডিসপ্লে, এই ডিসপ্লেতে একটা সিগন্যাল দিবে। তো এটাতে আপনারা FM USB মানে পেন ড্রাইভের সাহায্যে চালাতে পারবেন এবং ডাইরেক্টলি মেমোরি দিয়েও চালাতে পারবেন। তো এখানে আবার হেডফোনের জ্যাক দিয়েও আপনারা চালাতে পারবেন। তো এই মডিউলটি আপনারা বাজারে 130 থেকে 140 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখন স্মার্ট যুগে আপনাদের ব্লুটুথ মাধ্যমের বোর্ডও পাওয়া যায়, সেটার দাম আর একটু বেশি নেবে। তো এইটার দাম তুলনামূলক একটু কম। তো আপনারা এটাও নিতে পারেন অথবা ব্লুটুথটাও নিতে পারেন। এখন মূলত ব্লুটুথটা নিলেই ভালো হবে। তো আমার এটা অনেক দিন কিনেছি, এর জন্য এটা অ্যানালগটাই কিনেছিলাম। তো এখন স্মার্ট হয়ে বাজারে এখন ব্লুটুথটা সিস্টেমের তাই অ্যাভেলেবল পাওয়া যায়। তো আপনারা ব্লুটুথটা কেনার চেষ্টা করবেন। তো এইটার সাথে আপনারা পেয়ে যাবেন এরকম আকর্ষণীয় একটা রিমোট, যে রিমোটের মাধ্যমে আপনারা সব কিছু কন্ট্রোল করতে পারবেন। তো এই সার্কিটের মাধ্যমে বা এই মডিউলটির সাথে আপনারা এরকম একটা স্মার্ট রিমোট পেয়ে যাবেন। তো এই রিমোটটি দিয়ে আপনারা খুব সহজে গানের সাউন্ড দিতে পারবেন, কত নাম্বার গান দিবেন সেটা দিতে পারবেন। তো এরকম একটা সুন্দর রিমোট আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এই বোর্ডটি কিনলে আপনারা একটা স্মার্ট রিমোটও পেয়ে যাবেন। তো রিমোটের মধ্যে আপনারা সাথে একটা
তো রিমোটটা খোলার পরে এই যে এইভাবে একটা ব্যাটারিও পেয়ে যাবেন, যে ব্যাটারিটি দিয়ে আপনারা খুব সহজে এই রিমোটটি চালুও করতে পারবেন। তো এই ব্যাটারিটি আপনাদের রিমোটের ভিতরেই দেওয়া থাকবে। এই যে এভাবে লাগাই দিলে আবার রিমোটটি অন হয়ে গেল। তো আপনারা এই রিমোটটি সাথে এই সার্কিটটির সাথে একটা রিমোটও পেয়ে যাবেন। তো তারপরে আরও যে একটি মডিউল সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দেব, সেটা হলো এই যে ছোট একটা অ্যাম্পলিফায়ার। এটা আমি দারাজ থেকে কিনেছিলাম। তো এটার দাম পড়েছিল 30 টাকা। তো এখন বাজারে এটির দাম 20 থেকে 25 টাকা। তো এটা লাইন হলো, দেখুন এখানে 5 ভোল্ট, এখানে 5 ভোল্টের ইনপুট দিলে এখান থেকে আউটপুট বা মাইকের সাহায্যে আপনারা চালাতে পারবেন। আর এখানে আপনারা হেডফোনের জ্যাকের মাধ্যমে চালাতে পারবেন। তো এখানে 3টি লাইন আছে, এল, তার তৃতীয় নাম্বারটা আছে আর, এবং 3 নাম্বার পিন। ভিতরের পিনটা আপনারা ভালোভাবে কানেকশন দিয়ে আপনারা খুব সহজে এটা দিয়ে মিউজিক চালাতে পারবেন। তো এটা বেশি হাই কোয়ালিটির মিউজিক বাজাতে পারবে না। এটা আপনারা ছোটো স্পিকার বাজাতে পারবেন খুব সহজে। এটারও সাউন্ড কোয়ালিটি খুব ভালো। তো আমি এটা টেস্ট করেছি, খুব ভালো সাউন্ড কোয়ালিটি এটাই। তো আপনাদের মাঝে যে মডিউলগুলো শেয়ার করা হলো, তো এর মধ্যে কোনটা ভালো লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ। আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।